আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে মাইক্রোল্যাবের সাউন্ড বার নিয়ে আসলাম। অনেক দিন যাবৎ কিন্তু মাইক্রোল্যাবের কোনো সাউন্ড বার আমরা পাচ্ছিলাম না, তবে এখন বাংলাদেশে কিন্তু নতুন রূপে, নতুন স্পেকে, নতুন দেখতে একটি স্পিকার চলে এসেছে, যেটি সাউন্ড বার। আর যদি আপনার একটি টিভির জন্য বা আপনি বাসায় কোনো বার হিসাবে ওয়ালের সাথে লাগিয়ে কোনো সাউন্ড সিস্টেম চান, তাহলে কিন্তু এই স্পিকারটি আপনার জন্য। এই স্পিকারটি কিন্তু স্টেরিও সাউন্ড পাবেন এবং এই স্পিকারটির মডেল হচ্ছে 1/04। আর এই মডেলটিতে আপনারা কিন্তু দারুণ সব অপশন পাবেন এবং আমি বলবো 10,000 টাকার মধ্যে বা 8,000 টাকার মধ্যে আপনি যদি কোনো ভালো মানের অপটিক্যাল অপশন সহ যদি কোনো স্পিকার বা সাউন্ড বার চান, তাহলে কিন্তু এটি আপনার জন্য সেরা চয়েস হতে পারে। এই স্পিকারটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আনবক্সিং করে ফেলেছি এবং বক্সের ভিতরেই কিন্তু আপনারা বারটি পাবেন এবং পাশেই থাকবে এর যেসব অ্যাক্সেসরিজগুলো, সেগুলো আপনারা এই যে এখন দেখতে পাচ্ছেন যে এর সাথে কিন্তু আপনারা কিউট একটি রিমোট কন্ট্রোলার পাবেন। দেখুন, রিমোটটি অনেক সুন্দর, যেটি কিন্তু দূর থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন ইজিলি। আর এর সাথে রয়েছে দেখুন একটি অক্সিলারি ক্যাবেল। যারা টিভির সাথে ব্লুটুথ অনেক সময় থাকে না, তারা এই ক্যাবেল দিয়ে এটি লাগাতে পারবেন। একটি অ্যাডাপ্টার থাকবে, যেটি কিন্তু এই স্পিকারটিতে জাস্ট কিন্তু একটি পাওয়ার দিলেই হয়ে যাবে। সো আলাদা করে কিন্তু আর কিছু লাগবে না। আমরা বারটি আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর এই স্পিকারটিতে কিন্তু স্পেশালিটি হিসাবে যেটি বলবো সেটি হচ্ছে যে বার স্পিকারের মধ্যে দুটি স্পিকার রয়েছে, যেটি কিন্তু 20 ওয়াট করে, অর্থাৎ 20x2 40 ওয়াটস RMS রয়েছে। এখানে মেনুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটি রিমোটের কন্ট্রোলার পাশাপাশি কিন্তু মেনু দিয়েও আপনারা দেখুন এটি কন্ট্রোল করতে পারবেন। এখানে পোর্টগুলো দেখে নিন। এখানে কিন্তু ইউএসবি কেবলও দিয়ে বা ইউএসবি পোর্ট আছে, সেটি দিয়েও কিন্তু আপনারা চাইলে পেনড্রাইভ বা মেমোরি কার্ড দিয়েও কিন্তু বাজাতে পারবেন। ওয়াল হ্যাঙ্গিংয়ের অপশন রয়েছে, আপনারা চাইলে ওয়ালে হ্যাং করে রাখতে পারবেন এবং দেখতে পাচ্ছেন যে দারুণ এই স্পিকারটি কিন্তু দেখতে অসাধারণ। আমরা এখন পাওয়ার দিয়ে দিয়েছি, তো দেখুন এই স্পিকারটিতে দেখতে দারুণ। এখানে কিন্তু আপনারা কালারফুল RGB লাইটও পেয়ে যাবেন, যেটি দারুণ একটি অপশন। আর এখানে দেখুন BT অর্থাৎ ব্লুটুথ মোড রয়েছে, অক্স মোড রয়েছে এবং অপটিক্যাল মোডও আপনারা পাবেন। OC একটি মোড রয়েছে, এটি হাই লেভেলের জন্য, এটিও আপনারা ইউজ করতে পারবেন। তো দেখুন এই হচ্ছে এখানকার অপশনগুলো। তো আপনারা দেখতে পেলেন। আমরা একটু পরে কিন্তু এটির সাউন্ডটি টেস্ট করব এবং রিয়েল সাউন্ডটাই কিন্তু আপনারা পাবেন। যদিও এটি রেকর্ডিং সাউন্ড থাকবে, তারপরে কিন্তু বেস্ট সাউন্ডটাই কিন্তু আপনারা বুঝতে পারবেন। স্পিকারটির বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে 7,800 টাকা, বাট আমাদের চ্যানেল সাবস্ক্রাইবাররা পাবেন 500 টাকার ডিসকাউন্ট, মাত্র 7,200। চলুন এবার আমরা সাউন্ডটা এখন টেস্ট করব যে এটি কেমন বাজে। আর যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই এটি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ খুবই কম সংখ্যক এসেছে। সো আপনারা যারা ভালো মানের স্পিকার এবং বিশেষ করে টিভির সাথে বাজাতে চান, স্টেরিও সাউন্ড চান, তারা অবশ্যই এই স্পিকারটি প্রিফার করতে পারেন। চলুন আমরা এবার স্পিকারটি একটু শুনে নেই।